পুজো এলো, পুজো এলো, চারিদিকে কত আলো, খুশির জোয়ারে ভাসছে সবে, কাটছে কদিন ভালো। দুর্গার পরে ধনলক্ষ্মী, এবার কালীর আগমন, মাতৃশক্তির আরাধনায় বিভোর সবার মন। ছেঁড়া শাড়িতে এক বুড়িমা চলল গুটি গুটি, দেখি তো কে মা এলো তাকে নিয়ে সবাই মাতামাতি। মণ্ডপেতে দেবীকে দেখে ভরল চোখে জল, দেবী বলল স্নেহভরে কি চাই তোর বল। বুড়িমা বলল তিন কুড়ি পার করে কি আর চাইব এ বয়সে, জন্ম দেয়া পাঁচটা সন্তান কেউ না ভালোবাসে। অঙ্গে কাপড় পাই না আমি, দেয় না দুমুঠো ভাত, অবহেলা লাঞ্ছনায় কাটছে দিন রাত। তুই তো জন্ম দিসনি মা ওই আবাল সন্তানে, মা মা করে তবু কেন এত তোরে ডাকে। কাঁসর বাজায় শঙ্খ বাজায় সাজিয়ে ফলের থালি, তুই তো মা খাসনি কিছুই, দেখছিস নয়ন মেলি। সারা জীবন ব্যয় করলাম ওদের মানুষ করব বলে, তোকে মা ঘরে দেখিনি আমি আসতে কোনো কালে। শরীর আমার দুর্বল খুব, খাওয়ার দুটো পাই না, সুখ চাই না শান্তি চাই না, পারলে সঙ্গে নিয়ে যা। মুচকি হেসে দেবী বলেন তুই তো ভাগ্যবতী, মাটির প্রতিমায় নই রে আমি তোরই মধ্যে থাকি। ওরা মা মা করে লুটায় পড়ে, চাইছে টাকা কড়ি, ভক্তির ভেতর স্বার্থ ভরা, তাই অবাক চোখ মোর মেলি। ওরা আজ ভক্তি করে পূজছে দলে দলে, ভোর হলেই তুই দেখতে পাবি আমি ভাসছি নদীর জলে।